নমস্কার বন্ধুরা, কম্পিট অ্যান্ড উইন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই ক্ষমা প্রার্থী যে আমরা লাস্ট এক উইক ভিডিও বানাতে পারিনি। আপনারা যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিউয়ার্স যারা জানেন, আমরা একটা এক্সামকে টার্গেট করে ভিডিওসগুলো দিয়ে থাকি, সো দ্যাট নেক্সট প্রিপারেশনে খুবই হেল্প হয় আপনাদের। তো এবার আমাদের টার্গেট এক্সাম এনটিপিসি। খুব রিসেন্টলি একটা নোটিফিকেশন এসছে যেখানে 17 নভেম্বর থেকে এনটিপিসির এক্সামসগুলো আবার স্টার্ট হবে, এরকম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জানিয়েছে। তো আজকে আমরা সেপ্টেম্বরে রেকর্ড করছি অ্যান্ড আর 2 মাস পরে আমাদের এনটিপিসি। তো আমি এই যে এক্সামটাকে এবার আমরা টার্গেট করব সেটা এনটিপিসি। আমি আজকে পিওয়াইকিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এনেছি এনটিপিসির। প্রত্যেক দিনই চেষ্টা করা হবে যে 10টা করে কোয়েশ্চেন আপনাদের সামনে আনার জন্য, যাতে আপনাদের একটা হলিস্টিক বা হোলসাম প্রিপারেশন হয়ে যায়। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ভিডিওর যে পিডিএফটা সেটা অ্যাভেলেবেল আছে। তাছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিওসও আমরা আমাদের চ্যানেলে আনবো, যাতে প্রত্যেক এক্সামেরই আপনার একটা খুব ভালো প্রিপারেশন আপনারা করতে পারেন। আমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। তাছাড়াও ক্লার্কশিপ ব্যাচ চলছে। অ্যাডমিশনের জন্য স্ক্রিনে দেওয়া যে কোনো 3টি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা এই মেটেরিয়ালগুলো চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবেন। টেলিগ্রাম গ্রুপে এন্টায়ার মেটেরিয়ালটা অ্যাভেলেবেল আছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক করুন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের ভিডিও। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, ইন উইচ ইয়ার ডিড বক্সি জগবন্ধু লেড দ্য পাইকার রেবেলিয়ন টু প্রোটেস্ট এগেনস্ট দ্য ব্রিটিশ পলিসি? তো এই যে কোয়েশ্চেনটা, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেন্সগুলো এসেছিলো জুন 2025-এ যে এনটিপিসির এক্সামটা হয়েছিল সেখানে। খুব রিসেন্টলি এনসিআরটি বই পাইকার রেবেলিয়ন, যেটা ওয়ান অফ দ্য ভেরি বিগেস্ট, ওয়ান অফ দ্য ওল্ডেস্ট রেবেলিয়ন অ্যান্ড আ ভেরি ইম্পর্ট্যান্ট ট্রাইবাল রেবেলিয়নে ক্লাসিফাই করা হয়, মানে তাকে এলিমিনেট করে দেয় এনসিআরটি সিলেবাস থেকে। তার জন্য নবীন পট্টনায়ক সিএম অফ ওডিশা তখন চিঠি লেখেন, অ্যান্ড সেইটাকে বেস করে কিন্তু এই কোয়েশ্চেনটা এসছে। এটা খুব ইম্পর্ট্যান্ট। পিএসসি মিসলেনিয়াসেও এই কোয়েশ্চেনটা এসছে অ্যান্ড WBCSেও এই কোয়েশ্চেনটা, পাইক রেভলিউশন বা রেবেলিয়নের কোয়েশ্চেন কিন্তু আমরা WBCS মেনেও দেখতে পেয়েছি, অ্যাজ ওয়েল এস প্রিলিমসেও দেখা গেছে। তো আনসার ইজ 1817। তো আমি বলে দিই, লোকেশন হচ্ছে মডার্ন ডে ওডিশা, লিডার বক্সি জগবন্ধু। পাইক বেসিক্যালি ফুট সোলজার্স, মানে হচ্ছে উড়িষ্যায় যে গজপতি ডাইনাস্টি রুলার্সরা ছিল তারা যে ফুট সোলজার নিতেন তাদেরকে পাইকস হিসেবে ক্লাসিফাই করা হতো। এরা একটা রেসপেক্টেবল পজিশন হোল্ড করতো সোসাইটিতে, অ্যান্ড ব্রিটিশ রেভিনিউ পলিসির এগেনস্ট এরা 1817-এ রেবেল করে, অ্যান্ড সেখান থেকেই এই রেবেলিয়নটা হয়। অ্যান্ড ইটস এ ভেরি ইম্পর্টেন্ট রেবেলিয়ন ইন পার্সপেক্টিভ অফ হিস্ট্রি, অ্যান্ড আগেও প্রচুরবার কোয়েশ্চেনে এসছে। নেক্সট কোয়েশ্চেন, who among the following assumed the charge of Computer General of India in November 2024? This is basically CAG. এই কোয়েশ্চেনটা অ্যাপয়েন্টমেন্টস থেকে এসছে, কিন্তু এই CAG থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন আমরা অনেক পরীক্ষায় দেখতে পাই, সেই জন্য আমি CAGটাকে একটু ডিটেলে আপনাদের জন্য রেডি করেছি। সেটা হচ্ছে আনসার উইল বি কে সঞ্জয় মূর্তি। কে সঞ্জয় মূর্তি অ্যাপয়েন্টেড হয়েছে অ্যাজ CAG। কনস্টিটিউশনের আর্টিকেল 148 হচ্ছে CAGকে নিয়ে ডিল করে। CAG হচ্ছে ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের হেড। অ্যানাদার থিং, গার্ডিয়ান অফ পাবলিক পার্স। এই কোয়েশ্চেনটা কিন্তু হামেশাই আসে, হু ইজ কনসিডার্ড টু বি দ্য গার্ডিয়ান অফ পাবলিক পার্স, স্পেশালি পিএসসির এক্সাম, WBCS, BCS মেন্স, পিএসসি মিসলেনিয়াস, এনি পিএসসি প্রিলিমস এক্সাম, আপকামিং যে কনস্টেবল বা এসআইয়ের এক্সাম সেখানেও কিন্তু থাকবে গার্ডিয়ান অফ পাবলিক পার্স। আনসার উইল বি CAG। ইটস এ ভেরি সিম্পল কোয়েশ্চেন অ্যান্ড এ ভেরি সিম্পল আনসার, CAG। CAG-এর অ্যাপয়েন্টমেন্ট কে করে? Prime President of India, tenure ওদের 6 years or 65 years, whichever is higher, and first CAG ছিলেন হচ্ছে ভি নরহারি রাও। ওকে, নেক্সট কোয়েশ্চেন আমরা নিয়েছি সেটা হচ্ছে কম্পিউটার থেকে, বিকজ কম্পিউটার একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট। সমস্ত এক্সামে সেন্ট্রাল অ্যান্ড স্টেটে কম্পিউটার আসছে, কম্পিউটার রিলেটেড কোয়েশ্চেন আসছে, খুব সিম্পল। অ্যান্ড কম্পিউটারের খুব যে ভালো মেটেরিয়াল বা স্টাডি মেটেরিয়াল আছে সেটা কিন্তু নেই, সেই জন্য আমি একটু ইলাবোরেটলি এই কোয়েশ্চেন্সগুলোকে ডিসকাস করব। ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, which of the following is an example of operating system commonly used for desktop?
তো ফার্স্ট কথা হচ্ছে কম্পিউটার্সের দুটো ক্লাসিফিকেশন হয়, একটা ল্যাপটপ অ্যান্ড ডেস্কটপ। ল্যাপটপ হচ্ছে ছোট্ট, যেগুলোর কোনো ইউএসবি বা এক্সটার্নাল কিছু থাকে না, অ্যান্ড ডেস্কটপ হচ্ছে যেগুলো আমরা অফিসে মোটামুটি ইউজ করি, মোটামুটি একটা সিপিইউ আছে, মনিটর আছে, একটা ইউএসবি কর্ড আছে, একটা ইউপিএস আছে, এই সমস্ত নিয়ে একটা সিস্টেম নিয়ে হয়। ওকে, অপশনসে কি আছে? অপশনসে ছিল মাইক্রোসফট ওয়ার্ড, অ্যাডো ফটোশপ, উইন্ডোজ 10, গুগল ক্রোম। তো ফার্স্টে আমি অপারেটিং সিস্টেমটা কি বোঝাতে চাই, ওটা বেসিক্যালি একটা ইন্টারফেস বা ইন্টারমিডিয়েটারি, যেটা কম্পিউটার হার্ডওয়্যার আর কম্পিউটার ইউজারকে লিঙ্ক করে। দেখবে কেউ যদি নতুন কম্পিউটার কিনে থাকে তাহলে ফার্স্টেই আমরা ওএসটা লোড করি, ওএসটা কি আছে বা ওএস কি সাপোর্ট করবে এটা আমরা জিজ্ঞেস করি। তো আনসার উইল বি উইন্ডোজ 10। যারা কম্পিউটার ইউজ করো তারা জানো উইন্ডোজের অনেক ভার্সন, এক্সপি যেটা এখন আউটডেটেড হয়ে গেছে, উইন্ডোজ আউটলুক, উইন্ডোজ 8, উইন্ডোজ 7, উইন্ডোজ 10। উইন্ডোজ 10 হচ্ছে লেটেস্ট ভার্সন, অ্যান্ড উইন্ডোজ 10 ইজ অপারেটিং সিস্টেম, যেটা উইন্ডোজ বা মাইক্রোসফটের অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ। অনেক সময় কোয়েশ্চেন আছে কার। নেক্সট আমরা অপশনগুলো ডিসকাস করছি। মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট অফিসের মধ্যে পড়ে মাইক্রোসফট ওয়ার্ড। মাইক্রোসফট ওয়ার্ডে কি কোনো কিছু লেখা, এই যে আমি এই মেটেরিয়ালটা তৈরি করেছি এটা মাইক্রোসফট ওয়ার্ডে তৈরি করা হয়েছে, এই সমস্ত কোনো কাজকর্ম করতে গেলে প্রিন্ট, টেক্সট, ডকুমেন্ট, লেটার, এসে, রিপোর্ট, এগুলো মাইক্রোসফট ওয়ার্ড। মাইক্রোসফট ওয়ার্ডও একটা সফটওয়্যার। ফটোশপ হচ্ছে, ফটোশপ থেকে বুঝতে পারছো ফটো এডিটিং বা ফটো ডিজিটাল এরকম কিছু হলে আমরা ফটোশপকে ইউজ করি। নেক্সট অপশানে আছে গুগল ক্রোম। আই থিঙ্ক আর বলার দরকার নেই, ওয়েব ব্রাউজার গুগল ক্রোম। আমাদের সবার ফোনেই গুগল ক্রোম, যারা স্মার্টফোন ইউজ করি, মোটামুটি অ্যান্ড্রয়েড ইউজারদের ফোনে গুগল ক্রোম আছে, কিন্তু গুগল ক্রোম ইজ আ ওয়েব ব্রাউজার। তাহলে এই কোয়েশ্চেন থেকে আমরা কি কি জানতে পারলাম? অপারেটিং সিস্টেম কি, এই প্রত্যেকটা সফটওয়্যার কোথায় কোথায় ইউজ করার, প্রত্যেকটা খুব কমনলি ইউজড সফটওয়্যার এবং অনেকবার কোয়েশ্চেনে আসে। অ্যান্ড হোয়াট ইজ আ ওয়েব ব্রাউজার? ওয়েব ব্রাউজারের এক্সাম্পল হচ্ছে গুগল ক্রোম। তাছাড়া ওপেরাও আছে, ওপেরাও কিন্তু আছে হচ্ছে তোমার ওয়েব ব্রাউজারের এক্সাম্পল। আরেকটা ওএস এর এক্সাম্পল হচ্ছে ম্যাক হচ্ছে অ্যাপেলের জন্য, যারা অ্যাপেলে ইউজ করে। তো ওয়েব ব্রাউজার এখানে যেমন উইন্ডোজ 10 দিয়েছে, ম্যাকও কিন্তু অপশনে আসতে পারতো। ওকে, নেক্সট কোয়েশ্চেনও কিন্তু আমাদের কম্পিউটার থেকে, বিকজ এনটিপিসি বা সেন্ট্রালের এক্সামে কম্পিউটারটা একটু বেশি ফোকাস করা হয়, অ্যান্ড সায়েন্সের পোর্শনে একটু বেশি ওয়েটেজ থাকে, তো সেই জন্যে আমাদের পিওয়াইকিউগুলোও কিন্তু সায়েন্স পেপার্সগুলোকে টার্গেট করেই করা। Which of the following component is not a part of central processing unit? তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হচ্ছে সিপিইউর একটা প্রাইমারি কম্পোনেন্ট। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ, এই ফুল ফর্মগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক সময় লিখে দেয় সিপিইউ স্ট্যান্ডস ফর, তাহলে যদি আমরা করতে পারি। তো অপশনে আছে এএলইউ, এরিথমেটিক লজিক ইউনিট, গ্রাফিক কার্ড, কন্ট্রোল ইউনিট, রেজিস্টার। সিপিইউ তিনটে জিনিসে কনসিস্ট করে। একটা হচ্ছে এরিথমেটিক লজিক ইউনিট, যেখানে ক্যালকুলেশন বা লজিক্যাল অপারেশন পারফর্ম করে। সিপিইউ হচ্ছে ব্রেন অফ দ্য কম্পিউটার। এই যে ডেস্কটপটা আমরা পড়লাম, যে ব্রেন, যেখানে যে অ্যাসাইন করবে, কে কী করবে, সেটা হচ্ছে সিপিইউস, সেই জন্যই সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউর মধ্যে কে প্রাইমারি কম্পোনেন্ট কী কী? এএলইউ, দ্যাট ইজ অ্যারিথমেটিক লজিক ইউনিট, পারফর্মস ক্যালকুলেশন অ্যান্ড লজিক্যাল ফাংশন। কন্ট্রোল ইউনিট, যেখানে হচ্ছে ডেটা কী হবে, প্রসেসটা কী হবে, ইনস্ট্রাকশন, মানে এই যে আমি কম্পিউটারকে একটা ইনস্ট্রাকশন দিচ্ছি, ওপেন ওয়েব ব্রাউজার ফর মি, বা আমি ওয়েব ব্রাউজারে টাইপ করছি ওপেন দিস, তো এই যে প্রসেসিংটা সেটা কিন্তু কন্ট্রোল ইউনিটে হয়। তাছাড়া আছে মেমোরি ইউনিট। মেমোরি ইউনিটে আমরা স্টোর করি যা কিছু, দেখবে আগে কিছু ব্রাউজ করলে সেটা আসে। মেমোরির অনেক ভাগ থাকে, ক্যাশে মেমোরি, রম। তো মেমোরি ইউনিটে মেনলি রেজিস্টার থাকে, ক্যাশে ফর টেম্পোরারি স্টোরেজ অ্যান্ড ডেটা ইনস্ট্রাকশন। তো এইগুলো হচ্ছে সিপিইউর ইউনিট। তো আমাদের যে আনসারটা হবে সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড গেমিংয়ের জন্য ইউজ করা হয়। গ্রাফিক্স কার্ড কিন্তু আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের কোনো পার্ট বা ইন্টিগ্রাল পার্টের মধ্যে পড়ে না, সেই জন্য আনসার হবে গ্রাফিক্স কার্ড। নেক্সট কোয়েশ্চেনটা একটু ট্রিক কোয়েশ্চেন। Which structural functional issue in a plant would hinder gas exchange but not significantly impact water absorption? তো ফার্স্টেই আমরা বলি প্লান্ট অ্যানাটমির ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে স্টোমাটাল স্ট্রাকচার। স্টোমাটা হচ্ছে টাইনি ওপেনিং, যেগুলো প্লান্টের এপিডার্মিস অফ লিফ, মানে লিফের ওপর লেয়ারটায় প্রেজেন্ট থাকে, ঠিক আছে। এপি অ্যান্ড ডার্মিস মানে স্কিন, এপি মানে ওপর, মানে স্কিনের
প্লান্টের স্কিন বা লিভসের স্কিনের যে টপমোস্ট পোর্শন, সেই টপমোস্ট পোর্শনে ছোট্ট ছোট্ট ওপেনিংস থাকে স্টোমাটা। সেই স্টোমাটা কি সাহায্য করে? স্টোমাটার দুটো বেসিক কাজ। স্টোমাটার ফার্স্ট কাজ হচ্ছে রেসপিরেশন অ্যান্ড সেকেন্ড কাজ হচ্ছে ফটোসিনথেসিস। ফটোসিনথেসিসে কি হয়? ফটোসিনথেসিসে কার্বন ডাইঅক্সাইডের ইনটেক করা হয়, প্লান্টস নিজের খাবার বানায় অ্যান্ড অক্সিজেনকে বের করে দেওয়া হয়। আর রেসপিরেশনে ঠিক উল্টোটা হয়। তো এইখানে আমরা কোয়েশ্চেনটায় আছে which structural and functional issue in a plant would hinder gas exchange। তাহলে ডাইরেক্ট কিন্তু কোনো কোয়েশ্চেনটা নেই, কিন্তু আবার একটা কন্ডিশন দিয়েছে, বাট ওয়াটার অ্যাবজর্পশন কিন্তু ইম্প্যাক্ট করবে না। ওয়াটার অ্যাবজর্পশন কারা দেখে? ওয়াটার অ্যাবজর্পশন দেখে হচ্ছে রুট হেয়ার্সরা। তাহলে আমাকে এখান থেকে দেখতে হবে যে স্টোমাটা রিলেটেড, মানে যে অর্গ্যানটা গ্যাসিয়াল এক্সচেঞ্জে হেল্প করে, সেই অর্গ্যানটা বা সেই অ্যাপারেটরটা কোন এক্সাম্পলে, কোন অপশনে আছে। দ্য আনসার উইল বি স্টোমাটাল অ্যাপারেটাস। তো স্টোমাটা কিন্তু খালি অপশন বিতে আছে, সেই জন্য ডিসরাপ্টেড স্টোমাটাল অ্যাপারেটাস অন এরিয়াল অর্গ্যান। এরিয়াল অর্গ্যান মানে কিন্তু লিভ, এরিয়াল অর্গ্যান মানে ভয় পেয়ে যাওয়ার কিছু নেই। অনেক সময় ব্রাঞ্চেসেও, ব্রাঞ্চ হালকা হালকা টেন্ডার ব্রাঞ্চেসে গ্রিন থাকে, এরিয়াল অর্গ্যান মানে লিভকে বোঝায়। তো স্টোমাটার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে গ্যাসিয়াল এক্সচেঞ্জে প্রবলেম হবে, কিন্তু ওয়াটার অ্যাবজর্পশনে প্রবলেম হবে না, কারণ ওয়াটার অ্যাবজর্পশন রুটসে এফেক্ট করে থাকে, রুটসে ওয়াটার অ্যাবজর্পশন। ওকে, স্টোমাটা কি করে? স্টোমাটা হচ্ছে যখন ওয়াটারগুলো ওপরে চলে যায় তখন ট্রান্সলোকেশন একটা ফোর্স জেনারেট করে, যাই জন্য ওয়াটারটা ওপরে ট্রাভেল করে। কিন্তু অ্যাবজর্পশন আর ট্রান্সলোকেশন দুটো আলাদা ফেনোমেনা প্লান্ট বডিতে, তাই জন্য এখানে কিন্তু আমাদের অ্যাবজর্পশনটা হবে, মানে অ্যাবজর্পশনটা রুটসই করে। ওকে, নেক্সট হচ্ছে নাম্বার 6। নাম্বার 6 अगेन একটা সায়েন্সের কোয়েশ্চেন। নাম্বার 6 এ কি? which of the following is an example of chemical change? ফিজিক্সে দু টাইপের চেঞ্জ হয়, একটা কেমিক্যাল চেঞ্জ অ্যান্ড ফিজিক্যাল চেঞ্জ। কেমিক্যাল চেঞ্জের কি বৈশিষ্ট্য? কেমিক্যাল চেঞ্জ হচ্ছে একটা নিউ সাবস্ট্যান্স জেনারেট হয় যার প্রপার্টি হচ্ছে ডিফারেন্ট ফ্রম দ্য অরিজিনাল সাবস্ট্যান্স, আর এই চেঞ্জটা টিপিক্যালি ইরিভার্সিবল। কেমিক্যাল চেঞ্জ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন এসছে, অ্যান্ড সেই জন্য আমি এক্সাম্পলসগুলো লিখে দিয়েছি আইডেন্টিফাই করার জন্য। এক্সাম্পল কি? রাস্টিং অফ আয়রন, আয়রনের জং ধরে যাওয়া, জং ধরে গেলে আর সেই আয়রনটা ফেরত দেওয়া যায় না। কুকিং অফ এগস, যে কোনো রান্নাকেই আমরা কিন্তু কেমিক্যাল চেঞ্জ হিসেবে ক্লাসিফাই করি, কারণ আমি আলুর একটা তরকারি বানিয়ে ফেললাম, তারপর আর আলুটাকে আমি ফেরত পাই না, ওটা কিন্তু আলুর তরকারি হয়ে গেছে। বেকিং অফ কেক আমি বলেছি। ডাইজেশন অফ ফুড কেমিক্যাল চেঞ্জেস। সাওয়ারিং অফ মিল্ক মানে মিল্কটোকে দুধ কেটে ছানা হওয়া, সেটাও কেমিক্যাল চেঞ্জেস। ফটোসিনথেসিস, ওটাও কেমিক্যাল চেঞ্জেস। তো আমি যখন এত কিছু কেমিক্যাল চেঞ্জের ডিসকাস করছি, আমি একটু ফিজিক্যাল চেঞ্জের কথাটাও বলি। ফিজিক্যাল চেঞ্জেস কি? মিক্সিং অফ টু সাবস্ট্যান্স উইদাউট ক্রিয়েটিং আ নিউ কেমিক্যাল কম্পাউন্ড। এখানে এক্সাম্পল কি থাকবে? মেল্টিং অফ আইস ইন্টু ওয়াটার, বয়লিং অফ ওয়াটার ইন্টু স্ট্রিম, ফ্রিজিং অফ ওয়াটার, চপিং অফ ফুড। এটা হচ্ছে ফিজিক্যাল চেঞ্জ। নেক্সট হচ্ছে আমি হিস্ট্রির কোয়েশ্চেন। উইচ ইজ দ্য মেন ফোকাস অফ সংগম অ্যান্থ্রোলজিজ? পানাম্বুরু, পাটিপুরুপাটা অ্যান্ড ইট্টুকোটাই কালেকশন। এই সমস্ত কিন্তু সঙ্গম লিটারেচারের পার্ট। সঙ্গম লিটারেচার তামিল লিটারেচারে খুব ইম্পর্ট্যান্ট। তামিল ইজ কনসিডার্ড টু বি দ্য ওল্ডেস্ট ল্যাঙ্গুয়েজ অন আর্থ, অ্যান্ড তামিলের এই যে সঙ্গম লিটারেচারটা BC 400 BC-তে হয়েছিল, ইভেন সংস্কৃতের আগে তামিল হয়েছিল। অ্যান্ড সঙ্গম লিটারেচারের ওখানে তামিলের যে গ্রামারগুলো ওগুলো নোটিফাইড হয়েছিল। অ্যান্ড বেসিক্যালি সঙ্গম মানে কনফ্লুয়েন্স, অনেক তামিল পোয়েটসরা এসেছিলো, অ্যান্ড এটা একটা খুব ইনভেরিয়েবল পার্ট অফ হিস্ট্রি। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পাই, কালচার, ল্যাঙ্গুয়েজ, এভরিথিং। অ্যান্ড এখানে 8টা কালেকশন অফ পোয়েমস আছে, যেটাকে আমরা বলি হচ্ছে এড্ডুকেটাই কালেকশন অফ 8 পোয়েমস। আর এটার মেন ফোকাস কি? এর কোয়েশ্চেন যেটা ছিল মেন ফোকাস, সেটা হচ্ছে লাভ, ওয়ার অ্যান্ড রিফ্লেক্টিং দ্য সোশিও ইকোনমিক অ্যাসপেক্টস অফ তামিল লাইফ। তো বেসিক্যালি আনসার হয়ে যাবে আমাদের অপশন এ, হিরোইজম অ্যান্ড প্রেজেস অফ কিংস অ্যান্ড দেয়ার ডিড। ওকে, এইটা হচ্ছে অপশন আনসার। নেক্সট अगेन টেম্পল আর্কিটেকচার নিয়ে কোয়েশ্চেন এসছে। ইন সাউথ ইন্ডিয়ান টেম্পল আর্কিটেকচার হোয়াট ইজ দ্য নেম অফ দ্য স্টেপড অর পিরামিডাল স্ট্রাকচার বিল্ড অ্যাবভ দ্য স্যান্টম? দ্য কারেক্ট আনসার ইজ ভিমানা। দু ধরনের টেম্পল আর্কিটেকচার ইন্ডিয়াতে পাওয়া যায়। একটা দ্রাভিডিয়ান স্টাইল মেনলি সাউথ ইন্ডিয়ায় পাওয়া যায়। এক্সাম্পল মীনাক্ষী টেম্পল। আই উইল টেলকে সবাই একটু মীনাক্ষী টেম্পলের ফটোটা গুগল করবে, দেখবে একটা টিপিক্যাল পিরামিডের মতো স্ট্রাকচার, স্টেপ ওপরে উঠে যাচ্ছে, দ্যাট ইজ বেসিক্যালি ভিমানা স্ট্রাকচার। আরেকটা আমরা দেখতে পাই
নাগারা স্টাইলে যে স্ট্রাকচারটা দেখা যায়, যে ওপরের যে স্ট্রাকচারটা, সেটাকে আমরা শিকারা বলে থাকি। আমাদের জগন্নাথ মন্দির, পুরীর কোণারক মন্দিরের যে সিলিন্ড্রিক্যাল গোলভাবে উঠছে, দ্যাট ইজ বেসিক্যালি নাগারা স্টাইল। আর যে ওপরের কার্ভিং পোর্শন শিকারা, এখানে যেটাকে বিমানা বলা হয়, ওখানে সেটাকে শিকারা বলা হয়। আর এই টেম্পল আর্কিটেকচারের যে স্টাইলটা, সেটা কিন্তু গুপ্তা পিরিয়ডে এসছে। অ্যান্ড এই টেম্পল আর্কিটেকচার স্টাইলের কোয়েশ্চেন ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পিএসসির ওয়ান অফ দ্য ফেভারিট পোর্শনস, যেখান থেকে পিএসসি নিজের কোয়েশ্চেন করে থাকে। সো ইটস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু দেখে নেবে। নেক্সট হচ্ছে আগেন গুপ্তা পলিসি। দ্য টার্ম ভুক্তি ইন পোস্ট গুপ্তা পিরিয়ড রেফার টু অ্যাজ প্রভিন্সেস। গুপ্তা অ্যাডমিনিস্ট্রেশন খুব ইম্পর্টেন্ট। গুপ্তাসরা মানে আর্লি গুপ্তাসরা সেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেশন ফলো করতো, লেটার গুপ্তাসরা ডিসেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেশন ফলো করতো। অ্যান্ড এই গুপ্তা থেকেই কিন্তু আস্তে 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 সমস্ত ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন হয়েছে। অ্যান্ড উই ক্যান সে দ্যাট গুপ্তাকে ফলো করেছে সুলতানি পিরিয়ডকে ফলো করেছে আকবরকে ফলো করেছে ব্রিটিশরা। তো ওখান থেকে কিন্তু ট্রেস, ইটস আ ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি সিলেক্ট করেছি, সো দ্যাট ইউ গেট আ ভেরি গুড আইডিয়াকে কোথা থেকে কোয়েশ্চেন আসতে পারে। তো ভুক্তিজ আর কি ফিচার্স অফ ডিসেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার ডিউরিং পোস্ট গুপ্তা পিরিয়ড। Bhuktis are governed by officers of Upparikas appointed by the king. Very important, do it. Next is a question from geography. From which state to which state do the eastern coastal plains of India extend? Options আছে গুজরাট টু কেরালা, ওয়েস্ট বেঙ্গল টু তামিলনাড়ু, মহারাষ্ট্র টু অন্ধ্রপ্রদেশ, ওড়িশা টু কর্ণাটকা। ভেরি সিম্পল আনসার। ম্যাপটা, ইন্ডিয়ার ম্যাপটা যদি মনে করা যায়, ইস্টার্ন কোস্ট এক্সটেন্ডস ফ্রম গঙ্গা ডেল্টা টু কোমোরিন। আমি এটা লিখে দিয়েছি, এটা অনেক সময় আসে। গঙ্গা ডেল্টা টু কোমোরিন হচ্ছে, কোমোরিন মানে কন্যাকুমারী, কেপ কোমোরিন ইজ অ্যানাদার নেম অফ কন্যাকুমারী, সেখানে হচ্ছে এক্সটেন্ড করে। অ্যান্ড ইটস খুবই ইজি কোয়েশ্চেন আর খুবই কমন কোয়েশ্চেন। ইস্টার্ন কোস্ট চেয়েছে, ওয়েস্টার্ন কোস্টও চাইতে পারে। এটা হচ্ছে জিওগ্রাফির টিপিক্যাল কোয়েশ্চেন রিলেটেড টু ম্যাপস। তো আজকে আমাদের 10টা কোয়েশ্চেন এখানেই শেষ হলো। আমরা আবার নেক্সট ভিডিওতে কোয়েশ্চেন্স নিয়ে আসবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর এইরকম মেটেরিয়াল পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন।